হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফুড ফ্রেন্ডস উইথ স্মিতা। আজকের ভিডিওতে আমি বানিয়ে দেখাবো কাড়া বা ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক। এটা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। আর এখন ওয়েদার চেঞ্জের জন্য সবারই জ্বর সর্দি কাশি হচ্ছে, যেগুলো কোভিড সিমটমের সাথে কিন্তু সিমিলার। তো তার জন্য আমরা ভীষণ ভয় পাচ্ছি। তবে এই ভয়ের থেকে বাঁচার জন্য আমাদের অনেক ধ্যান রাখতে হবে, ইমিউনিটি বাড়াতে হবে, শরীরের স্ট্রেংথ বাড়াতে হবে, যাতে ভাইরাসের সাথে লড়তে পারে। তো তার জন্য আমাদের এই কাড়া খাওয়া ভীষণ দরকার। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে কাড়া বানাতে হয়। প্রথমে আমি একটি সসপ্যান নিয়ে নিলাম। এবার সসপ্যানের মধ্যে 2 গ্লাস বা 4 কাপ জল দিয়ে দেব। আমি 2 গ্লাস জল অনুযায়ী সব উপকরণগুলো অ্যাড করব। আপনারা যদি জলের পরিমাণ বাড়ান তাহলে বাকি উপকরণগুলোর পরিমাণও বাড়াতে হবে। এবার আমি দেব 1 টেবিল স্পুন কালো জিরে। কালো জিরে আমাদের সর্দি কাশি, গলা ব্যথা, শরীর ব্যথা, অলসতা দূর করে। এরপর আমি দেব 1/2 টেবিল স্পুন গোটা সাদা জিরে। সাদা জিরে ইমিউনিটি বাড়াতে সাহায্য করে আর শরীরে অক্সিজেন ক্যারি করে। এরপর আমি দেব 10 থেকে 11টা গোটা লবঙ্গ। লবঙ্গ স্টমাকের আলসার কম করে আর ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। এবার দেব 12 থেকে 13টা গোটা গোলমরিচ। গোলমরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা জীবাণুর বিরুদ্ধে লড়াই করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এরপর আমি দেব 4টা চিড়ে রাখা গোটা এলাচ। এলাচগুলো আমি আগে থেকেই চিড়ে রেখেছিলাম। এলাচ ডায়াবেটিস কম করে আর শরীরের হজম ক্ষমতা বাড়ায়। এরপর আমি দিয়ে দেব 2 ইঞ্চের মতন দারচিনি। দারচিনি ব্লাডে সুগার লেভেল কম করে, সর্দি কাশি কোলেস্টেরল কমায়, ডাইজেশন বাড়ায়। দারচিনিটি ভেঙে একটু ছোট ছোট টুকরো করে দিতে হবে। এরপর দেব 6টার মতন কিশমিশ। কিশমিশ শরীরে এনার্জি প্রডিউস করে, ইনফেকশন দূর করে, রক্তশূন্যতা কমায়। এবার দেব কাঁচা হলুদ। আমি এখানে 1.5 ইঞ্চের মতন কাঁচা হলুদ একটু গ্রেট করে দিচ্ছি। আপনারা একটু কমও দিতে পারেন। আপনাদের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে এর বদলে আপনারা 1/2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিতে পারেন। হলুদেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে আর শরীরের অনেক রোগ ব্যাধিও কম করে। এরপর দিচ্ছি 1 ইঞ্চের মতন আদা। আদাটি আমি একটু গ্রেট করে দিচ্ছি। আদা আমাদের শরীরের অ্যাসিডিটি কমাতে হেল্প করে, সর্দি কাশি কমায়, ডাইজেশনে হেল্প করে আর আদার রস হার্টের জন্য খুব উপকারী। আপনাদের কাছে যদি কোনো উপকরণ না থাকে তো আপনারা ওটা স্কিপও করতে পারেন, কিন্তু সবগুলো উপকরণের আলাদা আলাদা উপকারিতা আছে, তো সবগুলো উপকরণ ব্যবহার করার ট্রাই করবেন। এরপর আমি দেব তুলসী ড্রপ। আমার কাছে এই মুহূর্তে তুলসী পাতা অ্যাভেলেবেল নেই, তাই আমি তুলসী ড্রপটি ইউজ করছি। আপনাদের কাছে তুলসী পাতা থাকলে অবশ্যই তুলসী পাতা দেবেন, 10-11টার মতন। আমি 10 ড্রপ দিয়ে দিচ্ছি। তুলসী পাতা বা তুলসী ড্রপ আপনারা কিন্তু অবশ্যই ইউজ করবেন। তুলসী আমাদের শরীরের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো ফ্লেমে বসিয়ে দিতে হবে। আমরা যতটা জল নেব ফুটিয়ে আমাদের তার হাফ বানিয়ে ফেলতে হবে। আপনারা কিন্তু হাই ফ্লেমে ফোটাবেন না, লো ফ্লেমেই ফোটাতে হবে। তো আমি আধ ঘন্টার মতন ফুটিয়ে হাফ করে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো। আপনারা কিন্তু এখন চায়ের বদলে 2 বেলা করে এটা খেতে পারেন। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে একটি পাত্রে ঢেলে নেব। আপনারা 1 কাপ করে খেতে পারেন, কিন্তু 5 থেকে 10 বছর বাচ্চাদের 1/2 কাপ করে খাওয়াবেন আর 5 বছরের নিচের বাচ্চাদের 4 থেকে 5 চামচ খাওয়াতে পারেন।
তৈরি হয়ে গেছে আমাদের হেলদি অ্যান্ড টেস্টি কাড়া। আপনারা অনেকটা একসাথে বানিয়ে ফ্লাস্কে 12 থেকে 13 ঘন্টার মতন রেখে দিতে পারেন, কিন্তু গরম গরম চায়ের মতন খেতে হবে। ঠান্ডা হয়ে গেলে সেকেন্ডবার গরম করে কিন্তু খাবেন না। এবার আমি 2 কাপে হাফ হাফ করে লেবুর রস মিশিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, কিন্তু লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সো আপনারা আলাদা করে লেবুর রস খেতে পারেন, আবার কাড়ার সাথে মিশিয়েও খেতে পারেন। এরপর আমি 1 কাপে দেব অল্প গুড় আর আরেক কাপে দেব 1 টিস্পুন মধু। এটা পুরোপুরি অপশনাল, আপনারা গুড়ও দিতে পারেন, আবার মধুও দিতে পারেন, আবার চাইলে কিছু নাও দিতে পারেন, সেটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে ব্যবহার করবেন। তো আপনারা দেখলেন কতটা ইজি এই কাড়া রেসিপি। তো আপনিও খান আর আপনার ফ্যামিলিকেও খাওয়ান। যারা অফিসে যাচ্ছেন, মার্কেটে যাচ্ছেন, হসপিটালে যাচ্ছেন, তারা প্লিজ সেখান থেকে এসে এটা খাবেন। আর তাছাড়া যদি ডেলি ডায়েটে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। স্টে সেফ গাইস, স্টে হেলদি, নিজের খেয়াল রাখুন, ফ্যামিলির খেয়াল রাখুন। তো বন্ধুরা, আপনাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম অনেক রেসিপির ভিডিও আপডেট সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন।